সার প্রাণসুর জন্য প্রার্থনা আলো অন্ধকারে দেবে শস্যসার মেঘের প্রলেপ বিশাল ছালার মতো ছাতার মতো ডালপালা বেলে ধরে পুত্রস্নেহী বৃক্ষ হবে বৃষ্টিহীন কাঠ ফাটা রোদে মায়ের আঁচল হয়ে ঝড় ও বৃষ্টিতে আগলে রাখার মতো বৃক্ষ আমি আর খুঁজে পাই না কোথাও ধূসর মৃত্তিকা জুড়ে দেখি উলুখাগড়ার ঝোঁক বীর বৃক্ষ পুরুষেরা নিহত সবাই শ্রদ্ধার অঞ্জলি দেব সেই প্রাজ্ঞ স্বজনের দুর্ভিক্ষের কাল চলছে এখন পূবে ও পশ্চিমে শুধু নষ্টা শশা পচা শামুকের স্তূপ নিষ্ফলা প্রান্তর শস্যহীন মুখোশে আড়াল করা সাদা কালো রঙিন পুতুল যেন অন্ধ বাউলের মতো গায় আর নাচে বিরতিবিহীন পিঙ্গল বৈশাখী ঝড় তীক্ষ্ণ বাজের মতো উড়িয়ে দিয়ে আকাশকে স্পর্শ করা পিতৃপ্রতিম কঠিন সন্তানের জন্য অনিঃশেষ অপেক্ষায় আছি অনন্ত বছর গভীর মৃত্তিকা লগ্ন ঋদ্ধ শাল প্রাংশুর পুরন পুনর্জন্ম দাও হে বধির ঈশ্বর তোমার সমীপে আজ এ আমার প্রগাঢ় প্রার্থনা আবার দ্বিতীয় কবিতা ঘুম ভাঙো পুনর্বার বন্ধুর মুখোশ পরা শত্রুরা ঘিরে আছে চৌদিক জুনাস মির্জাফর আর খন্দকার মোস্তাক অদৃশ্য প্রেতাত্মা হয়ে গ্রাস করছে বিস্তীর্ণ বাংলাদেশ কিম্ভূত হিংস্র ইগল যেন যুদ্ধ বিমানের মতো প্রসারিত কালো ডানা ও তীক্ষ্ণ চঞ্চু সমেত শিবের নাচন নাচে কাল বৈশাখীর হে প্রিয় স্বদেশ তুমি জেনে ঋদ্ধ হও বিষধর সর্পগণ আবারও তুলেছে ফনা তোমাকে বধিবে বলে রক্তের স্বাদ পাওয়া বাঘের মতন তাহাদের চোখ জুভায় লোভ চমকায় বিদ্যুতের মতো আমাদের দেখা হবে ভিন্ন রণাঙ্গনে হে প্রিয় পিতৃভূমি বাংলা স্বদেশ আমার ঘুম ভেঙে পুনর্বার জেগে ওঠো কুম্ভকর্ণের মতন কুম্ভকর্ণের মতন কুম্ভকর্ণের মতন ধন্যবাদ।